হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সাথে থাকা নোটিফিকেশান অন করে দিন, যাতে ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছায়। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, পুরোপুরি ফ্রি বন্ধুরা, তাই সাবস্ক্রাইব করে দিন, আপনাদেরই ভালো হবে বন্ধুরা। বন্ধুরা, সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরের খোঁজ করা বন্ধুরা খুবই ক্রিটিক্যাল ব্যাপার। খুব সহজে বন্ধুরা পছন্দসই ট্র্যাক্টর পাওয়া যায় না, কম দামে ট্র্যাক্টর বন্ধুরা পাওয়া যায় না, অনেক ছোটাছুটি করতে হয়। তাই বন্ধুরা রিকোয়েস্ট করছি, আমরা অনেক ছোটাছুটি করে বন্ধুরা আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই ভালো সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর। বন্ধুরা, আমাদের চ্যানেল থেকে ট্র্যাক্টর বাই অ্যান্ড সেল ইউটিউব চ্যানেল থেকে বন্ধুরা খুবই ভালো ভালো সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর পেয়ে যাবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সাথে নোটিফিকেশান বন্ধুরা অন করে দিন। নোটিফিকেশান অন করলে বন্ধুরা সুবিধা এটাই হবে, যদি আমরা ভিডিও ছাড়ি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, তাই নোটিফিকেশান অন করে রাখবেন বন্ধুরা। বন্ধুরা, আমরা ওয়েস্ট বেঙ্গল, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এবং ইন্ডিয়ার অন্যান্য রাজ্যের সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর নিয়ে আসি। আপনারা এই চ্যানেল থেকে ইন্ডিয়ার যে কোনো রাজ্যের সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর পেয়ে যাবেন। তাই যারা যে রাজ্যেই থাকুক না কেন, আমাদের চ্যানেল থেকে বন্ধুরা সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টরের খোঁজখবর পেয়ে যাবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। বন্ধুরা, আজ যে ট্র্যাক্টরটি নিয়ে এসেছি সেটি হচ্ছে আইজার 380 সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর। খুবই ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা, তাই ভিডিও পুরো দেখে নেবে, কোথাও কোনো স্কিপ করবে না। স্কিপ করলে বন্ধুরা আপনাদেরই সমস্যা হবে, আমাদের কোনো সমস্যা হবে না। যেখানটা স্কিপ করবে বন্ধুরা সেখানটায় যে ইনফরমেশানটা আমরা বলেছি সেখানটা মিস করে যাবে, পরে বুঝতে পারবে না, আমাদেরকে কল করবে, হোয়াটসঅ্যাপ করবে। হয়তো আমরা অনেক সময় কল ধরতে পারি না বন্ধুরা, ব্যস্ত থাকি, ধরতে পারি না। তাই ভিডিওটি বন্ধুরা কোথাও কোনো স্কিপ না করে পুরোটা দেখুন, আপনাদেরই ভালো হবে। 3 লাখ 4 লাখ টাকার ট্র্যাক্টর কিনবেন বন্ধুরা, 4 মিনিট 5 মিনিট একটু সময় ব্যয় করুন, আপনাদেরই ভালো হবে। বন্ধুরা, ট্র্যাক্টরটির কালার দেখতে পাচ্ছ, কালার খুবই ভালো আছে, অরিজিনাল কালার আছে বন্ধুরা, এখনও নিউ কন্ডিশন কালার আছে। বন্ধুরা, ট্র্যাক্টরটির টায়ারগুলির দিকে লক্ষ্য করো, ইঞ্জিনের বড় টায়ারগুলিতে রাবার আছে 40 থেকে 45% মতো, এবং ইঞ্জিনের ছোট টায়ারগুলিতে রাবার আছে 40 থেকে 45% মতো। খুবই ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা। বন্ধুরা, ট্র্যাক্টরটির ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো আছে, রানিং কন্ডিশন আছে, চালু ট্র্যাক্টর আছে বন্ধুরা। ট্রলির পক্ষে খুবই উপযুক্ত ট্র্যাক্টর হবে, নীলেপাড়া খুবই ভালো ট্র্যাক্টর আছে, কালারও ভালো আছে, ইঞ্জিনও ভালো আছে বন্ধুরা। বন্ধুরা, ট্র্যাক্টরটি হচ্ছে 2017 মডেলের ট্র্যাক্টর, পেপার সমস্ত কিছু ওকে আছে বন্ধুরা, নাম ট্রান্সফার হয়ে যাবে এবং লোন করলে বন্ধুরা লোনও হয়ে যাবে। তাই খুবই ভালো ট্র্যাক্টর আছে, দেখতে পারো, দেখতে বন্ধুরা কোনো টাকা লাগবে না, কল করেও দেখতে পারো বা বাড়িতে যেয়েও দেখতে পারো বন্ধুরা, কোনো সমস্যা নেই। বন্ধুরা, ট্র্যাক্টরটির দামের কথা বলতে গেলে দাম আছে 3,80,000 টাকা ক্যাশে নিলে পারা। তবে বন্ধুরা ভালো করে শুনবেন, 3,80,000 টাকা যে দাম বন্ধুরা, এটা ফিক্স দাম নয়, ভালো করে শুনুন, ফিক্স দাম নয়, নেগোসিয়েশন করবেন, কথা বলবেন বন্ধুরা, দাম দরাদরি হলে পরা একটু কম বেশি হবে বন্ধুরা, সবাই জানো ফিক্স দাম নয়। বন্ধুরা, ট্র্যাক্টরটি যদি লোনে নাও সেক্ষেত্রে ট্র্যাক্টর জ্যাকসনের হিসেব অনুসারে বন্ধুরা ডাউন পেমেন্ট লাগবে মাত্র 1,20,000 টাকা, এবং বাকি টাকাটা লোন হয়ে যাবে বন্ধুরা। তাই যারা বন্ধুরা 3,80,000 টাকা বের করতে পারবে না, অনেকে বের করতে পারবে না বন্ধুরা, তারা লোনে নিতে পারো, কোনো সমস্যা নেই বন্ধুরা। ট্র্যাক্টরটি আছে ঝাড়খণ্ড রাজ্যের মধ্যে, তাই যারা ঝাড়খণ্ডের আছো বন্ধুরা তারা তো অবশ্যই যোগাযোগ করবে, খুবই ভালো ট্র্যাক্টর আছে, দেখতে পারো বন্ধুরা, দেখতে পয়সা লাগে না বা টাকাও লাগে না বন্ধুরা, দেখুন, ভালো লাগলে কিনবেন, না হলে বাদ দেবেন। খুবই ভালো ট্র্যাক্টর আছে বন্ধুরা। ট্র্যাক্টরটি যদি কেউ নিতে চাও, ভিডিওর ডিসক্রিপশানে আমরা ওনারের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নম্বরে যোগাযোগ করে কিনুন বা দেখে আসুন, আপনার যেটা ইচ্ছা সেটা করুন। তার আগে বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আবার বলছি বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করলে বন্ধুরা আপনাদেরই লাভ হবে, আমাদের কিছু লাভ হবে না, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।